চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 20,000 শিক্ষার্থীর আবেগ, ভালোবাসা ও সুখ দুঃখের নাম শাটল ট্রেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থান হাটহাজারী উপজেলায়। শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে শহর থেকে শাটল ট্রেন সার্ভিস চালু হয় 1980 সালে। শিক্ষার্থীদের বহনে 7 জোড়া ট্রেন চলাচল করে। শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে অবস্থিত এই জ্ঞান গৃহে যেতে প্রধান মাধ্যম শাটল ট্রেন। প্রতিদিন এই ট্রেনের মাধ্যমে জ্ঞানের সন্ধানে বের হন 10 থেকে 12,000 শিক্ষার্থী। আবেগ জড়িত থাকা এই ট্রেনকেই তাই রঙিন করার দায়িত্ব নিয়েছেন জার্মান নাগরিক লুকাস জিলিঞ্জার। তিনি এসেছেন সুদূর জার্মান থেকে। ট্রেনটি রং করে দিচ্ছেন তিনি নিজের অর্থায়নে। শুক্রবার থেকে শাটল ট্রেনে এ শিল্পকর্মের কাজ শুরু করেন জার্মানির RUSB আর্ট গ্রুপের প্রধান শিল্পী লুকাস জিলিঞ্জার। সহযোগিতা করছেন তার স্ত্রী লিভিজা জিলিঞ্জার। তিনি নিজেও চিত্রশিল্পী। The main goal of graffiti is to work on the trains because the canvas চট্টগ্রাম নগরের পুরাতন রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে শাটল ট্রেনের বগিগুলোতে আঁকাআঁকিতে ব্যস্ত এই দম্পতি। লুকাস জিলিঞ্জার বলেন, শাটল ট্রেনে আছে অনেক আবেগ। এটি ঘুরে বেড়ায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তরুণদের কাছে এটি খুবই জনপ্রিয় বাহন, তাই শিল্পকর্মের জন্য এটিকে বেছে নিয়েছেন তিনি। এখানে রং হিসেবে তিনি বেছে নিয়েছেন বাংলাদেশের প্রকৃতির রংকে। পাহাড়ে ঘেরা এই জ্ঞান গৃহের যানে প্রাধান্য দেওয়া হয়েছে সবুজকে। ট্রেনকে রঙিন করতে তিনি সহায়তা নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থীদের। তার শিল্পকর্মে চট্টগ্রামের রেলওয়ে স্টেশন, সংসদ ভবন, CRB, সূর্যাস্তের দৃশ্য, সমুদ্র, পাহাড় সহ বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য স্থান পাচ্ছে। সত্যি কথা বলতে ওনারা নিজেরাই ফাইন্যান্সিং করছেন, আর আমি আমার পক্ষ থেকে যতখানি সম্ভব আমি চেষ্টা করছি ফাইন্যান্স করার জন্য। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক SM মনিরুল হাসান জানান, শাটল ট্রেনে আগেও বিভিন্ন ধরনের শিল্পকর্ম ছিল, তবে লুকাসের প্রস্তাবে নতুনত্ব থাকায় তারা আগ্রহ দেখিয়েছেন। নিউজ ডেস্ক, বায়ান্ন টিভি।